কোনো কঠিন না। আসলে বাংলাদেশের 2টা ইটের সমান 3টা ইটের সমান এদেশের একটা ইট। তা প্রথম অবস্থা বাংলাদেশে যে মিস্ত্রিগুলো নতুন অবস্থা আসে, প্রথম অবস্থায় আর ইটগুলো হোয়াইট মনে হইব, বেশি কষ্ট হইব, আতরি হুরকিয়ে যাগিব, রক্ত পড়তে পারে। আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম ভাসমান দেশ মালদ্বীপ। দেশটি নির্ভর করে পর্যটক ও মৎস্য আয়ের মাধ্যমে। এই দেশটিতে রয়েছে অসংখ্য কাজের চাহিদা। তার মধ্যে প্রবাসীদের কাজের অন্যতম আয়ের উৎস হচ্ছে কনস্ট্রাকশন সাইট। আজকে আলোচনার বিষয় কনস্ট্রাকশন কাজের ধরন ও ইনকাম নিয়ে। আশা করি ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমার এই জানানোর অনুসন্ধান তখনই সার্থক হবে যখন আপনারা জানবেন ও অন্যকে জানানোর জন্য সহযোগিতা করবেন। আশা করি বুঝবেন ব্যাপারটা। চাহিদার দিক থেকে বিবেচনা করলে মালদ্বীপের সবচেয়ে বেশি চাহিদা রয়েছে মেশনের কাজে, বাংলায় যাকে বলে রাজমিস্ত্রি। এবার আসুন জেনে নেওয়া যাক এই কাজের ধরন ও পরিশ্রম সম্পর্কে। এখানে কংক্রিটের কাজে ব্যবহার করা হয় ব্লক, স্থানীয় ভাষায় বলা হয় ঘা। ব্যবহৃত হয় বালি, সিমেন্ট, রড ইত্যাদি। স্বাভাবিকভাবে পানির স্তর কাছাকাছি হওয়ায় প্রথমত আপনাকে যে সমস্যার সম্মুখীন হতে হবে তা হলো 2 থেকে 3 ফুট গর্ত করলেই পানির স্তর চলে আসে। এতে কিছুটা কাজের বেগ পেতে হয়। এই কাজের ওপর আপনার দক্ষতা থাকলে এখানেও আপনি খুব স্বাভাবিকভাবেই কাজ করতে পারবেন। 2টা কাজের জন্য কয় টাকা কন্ট্রাক্ট? 12,000 বাংলা, প্রায় 60,000 টাকা, 60 এই থেকে 70,000 টাকা বাংলা। এই 2টা কাজের জন্য কতজন লোক লাগবে সম্পূর্ণ কাজটা শেষ 10 করতে? থেকে 15 দিন লাগবে। 15 দিন টাইম, 2 জনে। পানি না, পানির কারণে কাজ করা যায় না। তো 3 ফুট 2 ফুট নিচে গেলে পানির লেগে কাজ করা যায় না। পাম্পু লাগে, পাম্পু দিয়ে ইচ্ছা কাজ করা লাগে। তো মালদ্বীপে সবচেয়ে টাকা বেশি মানে কি কাজের? মালদ্বীপে সবচেয়ে টাকা বেশি কনস্ট্রাকশনের কাজে, কনস্ট্রাকশনের কাজে। হ্যাঁ, এইসব কাজে টাকা বেশি। আর যদি যারা ভালো শিক্ষিত, বিএ পাস, মেট্রিক পাস, তারা রিসোর্টে গেলে তারা ভালো টাকা ইনকাম করতে পারে। বেসিক বেতন থেকে $800-300, আর সার্ভিস আই $1,000-1,200, এবং প্রায় বাংলার 1.5 লাখ 2 লাখ টাকা বেসিক বেতন পড়ে মাস শেষে। এরকম কি মালদ্বীপের কাজগুলো কিরকম কঠিন? যারা কাজ পারে তার জন্য সহজ, যারা না পারে তার জন্য প্রচণ্ড কঠিন হয়ে দাঁড়ায় কাজগুলো। মালদ্বীপের বর্তমান পরিস্থিতি কিরকম? বর্তমানে পরিস্থিতি বলতে কি, মালদ্বীপে কোনো সুযোগ সুবিধা যেরকম সরকারে দেওয়া রাখছে এখন বর্তমান সরকারে মালদ্বীপের খুবই ভালো। আমরা অবৈধ লোকেরা যারা আছে তারা বৈধ হওয়ার জন্য সব সুযোগ সুবিধা দিচ্ছে সরকারে। আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী আইসিএলকে দেশে আইসে সব কিছু ফয়সালা করে একটা সুযোগ দিয়ে দিচ্ছে। এই জন্য প্রধানমন্ত্রীর ধন্যবাদ জানাই মালদ্বীপ থেকে। মোটামুটি ভালোই আল্লাহর মতে। এরপরে আবার একবারে তো খারাপ কি, দেশের থেকে কোনো কাইতে পারে না, এভাবে কাজের সমস্যা হয়ে যায়। লোক তো আসলে কম। আসলে দেশের সরকার একটা করছে গভর্নমেন্টে বর্তমানে, যে কোনো দেশের কান্ট্রির লোক 1 লক্ষ থাকতে পারবে, আর বেশি থাকা যাবে না, এরকম কিছু একটা সরকারে বলছে। ইট গাঁথা সহজ না মালদ্বীপের ব্লকগুলো গাঁথা কাজের ক্ষেত্রে সহজ হয়? বর্তমানে কি বাংলাদেশের যে সার্ভিসটা, বাংলাদেশের যে ইটগুলা, এদেশে তো গা বলে, এদেশের ভাষা গা, আর ইংলিশে বলে বলক। তো বর্তমানে বাংলাদেশে হিসাব করলে এদেশে বলকগুলা গাঁথতে সহজ হয়, কষ্ট না। যারা মিস্ত্রি, ভালো মিস্ত্রি, ফাঁকা যোগ্যতা আছে, এরার জন্য সহজ, কোনো কঠিন না। বাংলাদেশের কোনো মানে মেশন মিস্ত্রি যদি এই দেশে কাজ করে তার কতটা সহজ মনে হবে? আচ্ছা, প্রথম অবস্থা বাংলাদেশে যে মিস্ত্রিগুলা নতুন অবস্থা আসে, প্রথম অবস্থায় আর ইটগুলো হোয়াইট মনে হইব, বেশি কষ্ট হইব, আতরি হুরকিয়ে যাগিব, রক্ত পড়তে পারে। নতুন অবস্থা যদি গ্লাভ ব্যবহার না করে, গ্লাভ এই দেশে বলে আঙ্গি, যদি গ্লাভ ব্যবহার না করে, আঙ্গি ব্যবহার না করে, তখন যে তার হাতের ক্ষয় ঘষায় ইটের হাত জাগিতে পারে। কিন্তু এই দেশের ইট দেওয়া আপনার বালু দিয়ে বানায় না, বালু সিমেন্ট মিক্স করে ইটগুলো বানায়। তারপরে আরেকটা বলক আছে দেশের বাড়ির থেকে আনা লাগে, এদেশে নাই এটা। ওটা হচ্ছে 2 ফুট হাইট 6 ইঞ্চি, ওইটা দেশের বাড়ির থেকে আনা লাগে। ওটা পাতলা, মোটামুটি 1 কেজি মতন ওজন হইব, 1 কেজি 1.5 কেজি 2 কেজি এরকম ওজন হয়। লাম্পা 2 ফুট হাইট 6 ইঞ্চি এরকম। তো ওইগুলো সহজ আছে। ওইগুলা ইটগুলো গাঁথা লাগে কেমিক্যাল দিয়ে, একদম এক জাতীয় একটা কেমিক্যাল আছে, ওই কেমিক্যাল দিয়ে ওই ইটগুলো গাঁথা লাগে। আর এগুলো যেরকম আমরা নর্মালি বাংলাদেশে বালু সিমেন্ট মিক্স করে যেভাবে কাজ করি, ঠিক এগুলো ঠিক সেমভাবে কাজ করা যায়, সমস্যা নেই। কিন্তু সমস্যা একটা, এটাগুলা ভিজা থাকলে হাত খাইলা, হাত হুরকিয়ে যায়, রক্ত পরে হাতে গিয়া, নতুন অবস্থায় গ্লাভ ব্যবহার করা লাগে,
বর্তমানে আমরা এখন সমস্যা হয় না, আমরা গ্লাভ সারে কাজ করতাম পারি, আমরা হাত শক্ত হয়ে গেছে গিয়া, ওই কারণে আমরা আরামসে কাজ করতে পারি। অবশ্যই মাথায় একটা কথা রাখবেন, পরিশ্রম যেখানে টাকাও সেখানে। আল্লাহ হাফিজ।